মানুষের খাদ্য থেকে পথ্য, পথ্য থেকে ওষুধ, আর ওষুধ নয় খাদ্য। আমরা প্রথমেই চিন্তা করব যে কোনো খাবার খেয়ে যদি আমি আমার পেটের অসুখটা ভালো করতে পারি তাহলে আমি পথ্যেও যাব না, ওষুধেও যাব না। অনেকেই আছে যে যদি লাউ খায় তাহলে বলে যে লাউ খেলে আমি বেশ কিছুদিন আমার পেটটা ভালো থাকে। আবার কেউ বলে মিষ্টি কুমড়ো খেয়েছি আমার স্টমাকটা ভালো হয়ে গেছে। আবার কেউ বলে আমি পুদিনা পাতা ভর্তা খেয়েছি, আমি তুলসী পাতা ভর্তা খেয়েছি, আমার সর্দি ঠান্ডা পেটে অসুখ ছিল আমার ভালো হয়ে গেছে। এই যে ভালো হওয়াটা এটা হলো এক একজন মানুষের খাদ্য অভ্যাসের ভিতরে এক এক রকম ভাবে এটা উপস্থাপন করা হয়। একজনে যদি তুলসী পাতা দিয়ে বা বাসক পাতা দিয়ে এই গরম লিগার এক গ্লাস চা খান, তার সর্দি ঠান্ডা কোল্ড অ্যালার্জি ডাস্ট অ্যালার্জি চলে যায়। তবে সকলেরই যাবে একই গাছে একই ওষুধে তা না, কিন্তু এক একজনের ম্যান টু ম্যান কিছুটা কিছুটা ভেরি করে। মানুষের চলাচল খাদ্য অভ্যাসের উপরে অনেক কিছু নির্ভর করে। একজনে বলে যে আমি 100 বার উঠবোস করছিলাম, এর ফলে আমার শরীরের হাতে পায়ে মাজায় যে ব্যথাগুলো ছিল এগুলো আলহামদুলিল্লাহ আমার ভালো হয়ে গেছে। আরেকজনে বলে যে আমার তো আসলে হাঁটারও অভ্যাস নাই, হঠাৎ করে একদিন ডাক্তার সাহেবের কথায় কিছু ব্যায়াম করছিল, আমার শরীরে ব্যথা আরম্ভ হয়ে গেছে। তো এই যে এক একজনের শরীরের ভিতরে আল্লাহ তাআলা এক এক রকম ব্যবস্থা দিয়ে দিছে। এই সব ব্যবস্থার ভিতরেই কাজ করে যারা সঠিক ডাক্তার, যারা খাদ্য নিয়ে কাজ করে, যারা পথ্য নিয়ে কাজ করে, যারা ওষুধ নিয়ে কাজ করে, ওষুধ নিয়ে রিসার্চ করে, গবেষণা করে, রুগীর কাছ থেকে তারা ফিডব্যাক নেয় যে তোমাকে আমি এই ওষুধটা দিয়েছি, তুমি কি রেজাল্ট পাইছো। আমরা রুগীদেরকে বলে দিই যে তুমি একটু খাবারের সাথে খাবারের পরে রসুন খেতে হবে। রসুন খেলে তোমার শরীরের যে ঠান্ডা ভাবটা আছে, তোমার হাত ঘামে, পা ঘামে, মাথা ঘামে, রসুন খেলে এই রোগটা নিউট্রাল হয়ে যায়। হাত ঘামা, পা ঘামা, মাথা ঘামা, গলা ঘামা, বেশি ঘেমে যাওয়া, কারো হাঁটুতে, কারো মাজায়, কারো পায়ের নিচে একটু পানি জমে, একটু শীতল হয়ে থাকে, পাটা একটু ভার ভার হয়ে যায়, বয়স হলে একটু ঝিনঝিন ঝিনঝিন করে, তারা যদি রসুন পেঁয়াজ আদা এই তিনটা একসাথে করে বেশি করে খায় তাহলে তাদের জন্য অনেক উপকার হবে। আল্লাহ তাআলা খাবারের ভিতরে, ওষুধের ভিতরে, পথ্যের ভিতরে আবার তিনটি করে, যেরকম জোড়ায় জোড়ায় পৃথিবীতে সব মানুষ এবং প্রাণীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, ওই প্লাস মাইনাস, পজিটিভ নেগেটিভ, মেল ফিমেল, গাছের ভিতরেও মেল ফিমেল আছে, বীচির ভিতরেও মেল ফিমেল আছে, ওষুধের ভিতরেও মেল ফিমেল এসে যায়। অতএব সেই ক্ষেত্রে মেলের জন্য যে ওষুধটা কাজ হয় ফিমেলের জন্য সেটা কাজ করবে না। অতএব আমাদেরকে সব কিছুর ব্যাপারেই কিন্তু আল্লাহ তাআলা একটা নির্ধারিত গতির ভিতরে দিয়ে দিছে, যে যেরকম দারচিনি, এলাচি, লবঙ্গ, এই তিনটাকে আমরা গরবাই মশলা বলি। তিনটা জিনিসের সংমিশ্রণ একটা শরীরের ভিতরে গরম উৎপাদন করবে, ঠান্ডা থাকবে না। যদি যাদের ঠান্ডা বেশি আছে তাদের এই সমস্যা হবে। তারা যদি আবার আমলকি, হট্টকি, বহেরা এই তিনটায় মিলিত করে আবার খায় তাহলে পরে এই জিনিসটা আবার তাদের তাড়াতাড়ি কমবে। কারো আবার এটা না খেলে শরীর কমবেই না। আবার এই তিনটাকে যদি গরম পানিতে দিয়ে জাল দিয়ে ফুটিয়ে চায়ের মতো করে খায়, সাথে একটু চা দিয়া জাল দিয়ে খায়, তাইলেও তার যে কোনো ধরনের কোল্ড অ্যালার্জি কমে যাবে।